তো অনেকদিন পর একটু লং ড্রাইভে বেরোতে ইচ্ছা হলো, তাই সেই কারণে আর কি রাত 12টা 12:30টার দিকে বেরিয়ে পড়লাম রাস্তায়। আসলে রাতে লং ড্রাইভ করার মজাই আলাদা। আপনারা দেখতেই পাচ্ছেন, ওই একদল নিয়ে গেল মালপাতি, চোরাই মাল। যাই হোক, আমরা আছি এখন ধুলিয়ার রোডে। এখান থেকেই আর কি ঘুরতে আসা, মানে ধুলিয়ার রোডেই ঘুরতে আসা। তো ভিউটা বেশ অনেক সুন্দর, আমরা বেশ এনজয় করছি। রোডঘাট একদম ফাঁকা আর আবহাওয়াটা জোস, ঠান্ডা ঠান্ডা বাতাস। তো ওভারঅল খুব দারুণ লাগছে। আপনারা দেখতেই পাচ্ছেন সামনে চারিদিকে দুই সাইড দিয়ে গাছ, গাছের সারি। আর আমরা যাচ্ছি বাইক নিয়ে ধীরে ধীরে, হালকা হালকা কুয়াশার মতো আসতেছে সামনে। তো খারাপ না পরিবেশ, ঘুরে ভালোই মজাই লাগতেছে। এই যে